নমস্কার। আজকে আপনাদের শোনাবো দ্বিজেন শর্মার লেখা ছোট গল্প গহন কোন বনের ধারে। উঁচু টিলার ওপর একটা চালা ঘর, ছনের ছাউনি, এক চিলতে বারান্দা, ঝকঝকে নিকোনো উঠোন, চারিদিকে অনুচ্চ পাঁচিল, তারপর নিবিড় বন, টিলার পর টিলা, পূবে উত্তরে দক্ষিণে সীমাহীন। কে জানে কোথায় ঠেকেছে, হয়তো বা হিমালয়ে। পশ্চিমটাই শুধু কিছুটা খোলা, সবুজ নদীর মতো একফালি ধান ক্ষেত এঁকে বেঁকে চলেছে ছোট ছোট টিলার ফাঁকে ফাঁকে। পাশে একটা ছড়া, কাকরের ওপর গড়িয়ে চলা কল্লোলিত স্বচ্ছ জলধারা, এমন যে পায়ের পাতাটুকুই কেবল তাতে ডোবে, কিন্তু বৃষ্টি নামলে প্রমত্তা। ঘোলা জলের ঢল পাক খেতে খেতে পার খেয়ে জমিন ডুবিয়ে দিয়ে গর্জে ছুটে চলে। আমি কপচে আর রোগা প্রায় ওই ছড়ার জল ছিটিয়ে ছিটিয়ে হাঁটতাম, উজিয়ে যেতাম অনেক দূর, নিরালোক গহন বনে। ছড়ার বাঁকে বাঁকে কিছুটা বেশি জল, হাঁটু কিংবা কোমর অবধি, তাতে নানান কচু মাছের তিরিং বিরিং ছুটোছুটি। আমরা অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতাম। এসব ছোটোখাটো ডহরের আশেপাশে ছড়ানো বড় বড় পাথর সবুজ শ্যাওলায় ঢাকা, পারে মুলি বাঁশের ঘন বন, আনাচে কানাচে ফার্নের ঝোপ, অচেনা যত ঘাস পাতা। এই নিঃশব্দ আলো আধারের মাঝখানে ভয় ও রোম্যান্স মেশানো এক অদ্ভুত অনুভূতি আমাদের জোর করে আটকে রাখত। নেশা ধরানো এক আশ্চর্য গন্ধ পেতাম, নড়তে পারতাম না। আরও দূরে বনের গভীরে যেতে কে যেন আমাদের হাতছানি দিত। একসময় কিছু পড়ার কোনো শব্দে পাখির ডানা ঝাপটায় আমাদের হুঁশ হতো। আমরা আবার চলতাম, কখনো আরও উজানে, কখনো ভাটিতে ঘরের পানে। তখন সবই পাঠশালার পাঠ শেষ হয়েছে। বাড়ি থেকে মাইল চারেক দূরের হাই স্কুলে যাওয়া আসা করার মতো শক্ত হয়ে উঠিনি বলে 1 বছরের ছুটি মিলেছিল। ছুটির এই সময়টাই বেশিরভাগই কাটে পাহাড়ের ওই টিলা বাড়িতে। মাঝে মধ্যে মা আসতেন, নইলে একমাত্র অভিভাবক শোভা বুড়ো, বাগানের পাহারাদার। 6 ফুট লম্বা, 10 ছই চেহারা, কুচকুচে কালো গায়ের রং, মাথায় মস্ত টাক, কান ছুঁয়ে ঘাড়ের দিকে চুলের একটা হালকা ঘের, দাড়ি কোপ নেই, পরনে হাফ প্যান্ট, গায়ে ফতুয়া। এই আমাদের শোভা বুড়ো। জাতটাতের দিক থেকে কোল ভিল সাঁওতাল এইরকম কিছু একটা হবে হয়তো। বাগানে দলছুট কুলি, রোগা আর কপচে গরু চড়াতো, 5 মাস কাটত। শোভা বুড়োর অস্থাবর সম্পত্তির মধ্যে মন কাটত এমন কিছু কিছু জিনিসের কোনোটাই সে আমাদের ছুতে দিত না। তার কাঁধ সমান উঁচু একটা ধনুক, এক গাদা তীর, উদ্ভট আকারে ধবধবে সাদা ধারালো 3টা দা, ছুলোর ওপর দেয়ালে গুজে রাখা নানা রঙের পাখির পালক। অবসর সময়ে সে মাছ ধরার চাই, পাখির ফাঁদ বানাতো। তীরের জন্য বাঁশের কঞ্চি, ফাতের সুতোর জন্য উদাল গাছের ছাল শুকোতে দিত উঠোনের কোণে। তার সব কিছুই ছিল সিমসাম। আমরা হাত লাগালে বুড়ো ভারী বিরক্ত হতো। অবশ্য মন মেজাজ ভালো থাকলে সে আমাদের ফাঁদ তৈরি শেখাতো, তীর ধনুক ধরতে আর লক্ষ্যভেদের তালিম দিত। অচিরেই আমরা শিকারী হয়ে উঠলাম। তীর ধনুক আর এক গাদা ফাঁদ নিয়ে বনে বনে ঘুরতাম। অস্ত্র আমাদের দুঃসাহস দিয়েছিল, আহ্লাদের সঙ্গে থাকতে ভয় ছিল না। শিকারে তেমন কিছুই জুটত না। সারা বছরে গোটা 2 কাঠবিড়ালি, 3-4টা পুচকে পাখি, সবই শোভা বুড়োর ভোজে লেগেছিল। যা ছিল একান্ত কাঙ্ক্ষিত, তাই অলভ্য থেকে গিয়েছিল। বন মোরগ, তিতির আর হরিয়াল। একটা গাছে ফল পাকলে ঝাঁকঝাঁক হরিয়াল হুটোপুটি খেত। এক অদম্য নেশা আমাদের বাঁশবনের গভীরে। নলখাগড়ার ঝোপ, লতা পাতা জড়ানো খানাখন্দ টানত, আটকে রাখত, কিছুতেই বাড়িতে ফিরতে দিত না। শোভা বুড়ো ব্যাপারটা লক্ষ্য করে থাকতে।
একদিন আমাদের সঙ্গে নিয়ে একটা জায়গা দেখিয়ে ওদিকে পা বাড়াতে নিষেধ করলো। আমরা অবাক, বারবার জিজ্ঞেস করেও হেতুটি জানা গেল না। শোভা বুড়ো কপালে জোর হাত তুলে কেবলই বলে, ওখানে দেবতার বাস, নাম নিতে মানা। আকারে ইঙ্গিতে শেষ পর্যন্ত বোঝালো তার অর্থ ওখানে একজোড়া সাপ থাকে, ভয়ঙ্কর। ওরা লেজ দিয়ে ঝেঁটিয়ে ঝেঁটিয়ে শুকনো পাতা, ডালপালা আর মাটির ঢেলা দিয়ে বাসা বানায়, তাতে ডিম পাড়ে। ডিম ছেড়ে দূরে যায় না, আর তখন কাছে পিঠে কেউ গেলে নির্ঘাত মরণ। এমনকি হাতির মতন জানোয়ারেরও রেহাই নেই। শরতের দুপুর, ঝলমলে দিন, ঝোপঝাড় উচ্ছিত পাতায় নিবিড়। দেখলাম পিসাজ ঝাড়ের ওপর শরীর এড়িয়ে তিনি রোদ পোহাচ্ছেন, কিংবা কোনো শিকারের দিকে নজর রাখছেন। হাত দশেক লম্বা, ডলু বাঁশের মতো মোটা, ধূসর কালো রং, সারা গায়ে অনেকগুলো শঙ্খধবল বের। আমাদের উপস্থিতি তার বিরক্তি ঘটিয়ে থাকবে, তাই প্রথমে ফস করে মাথাটা তুললেন, পর মুহূর্তে শরীরের অর্ধেকটাই খাড়া করলেন। ফনাটি মেললেন যেন ছোটোখাটো একটা কুলো, এবং এমন দৃষ্টিতে তাকালেন যেন আমাদের ভস্ম করে ফেলবেন। জল জলে হিংস্র ওই চোখ দুটো এখনও মনে পড়লে শরীরে কাঁপুনি ধরে। তিনি মহানাক শঙ্খচূড়। শোভা বুড়ো মাঝে মাঝে কোথায় যেন উধাও হতো। শুরুতে কিছুই বলতো না, তবে আমরা প্রস্তুতি টের পেতাম। সে তার ধনুকে তেল ঘষত, তীরগুলো টুনে রাখত, সারাদিন বসে দা ধারাতো। সকালে উঠে দেখতাম সে নেই, বদলি হয়ে এসেছে তার বন্ধু বুধু, মাঝবয়সী, বাগানের দলছুট কুলি, একটু বোকা ধরনের। আমাদের দারুণ ফুর্তি, বুড়োর বকাঝকার ঝক্কি নেই, যথেচারের অবাধ সুযোগ। বুধু নির্দ্বিধায় আমাদের সবগুলো আবদার মেটাতো, ভালো ভালো খাবার রাখত, রাতে শুয়ে শুয়ে যত রাজ্যের পাহাড়ি গল্প শোনাতো। শোভা বুড়ো এবার তার অজ্ঞাতবাস থেকে এলো, মাথা মুড়িয়ে বলল, মন্ত্র নিয়েছি রে গুরুর কাছে, মাছ মাংস মানা, শিকারবি মানা। সত্যি সত্যি বুড়ো সাধু বনে গেল। কয়েকটা চিরারি রেখে বাকি তীর সবগুলো ফাঁদ সে আমাদের বিলিয়ে দিল। সকাল সন্ধ্যা অনেকক্ষণ বিড়বিড় করে মন্ত্র আওড়াতে শুরু করলো। বনে বনে অকারণ পুলকে আমরা ঘুরে বেড়াতাম, সব কিছুই ভালো লাগতো। বড় বড় গাছ, বাঁশঝাড়, অসংখ্য জাতের লতা, পাথরের গায়ে রেশমি সবুজ শ্যাওলার আস্তর, ঢাউস পাতার বুনো, রামকলার ঝোপ, হলুদ হয়ে ওঠা ঘাস। আমাদের পাহাড়ে অনেক সুন্দর সুন্দর ফুল গাছ দেখেছি, অশোক, দেবকাঞ্চন, কনকচাপা, পারুল, জংলি জুই, নাগবল্লী, লুটকি, নীললতা, ল্যাডিস অ্যাম্ব্রেলা। নাম না জানা ফুলও কিছু কম ছিল না। একটা বাহারি লতা আকশি দিয়ে বেয়ে উঠত ঝোপের ওপর, লম্বাটে পাতা, গাঢ় খয়েরি, অদ্ভুত সুন্দর, যেন বনদেবীর কণ্ঠহার। ছিল কয়েক জাতের অর্কিডও, তাদের বেগুনি, সাদা, কমলা রঙের লম্বা লম্বা মঞ্জুরি দোলাতো আশ্রয়দাতা উঁচু গাছের কাণ্ড কিংবা ডাল থেকে। কিন্তু ফুল নয়, পাখির জগতই তখন আমাকে পাগল করে তুলেছিল। ফুল ও পাখির উদয় পৃথিবীতে বলা চলে একসঙ্গে, প্রায় 10-12 কোটি বছর আগে। সৌন্দর্যে বৈচিত্র্যে উভয়ই সমতুল। তবু পাখি ছোটদের এতটা মন ভোলায় কেন? পাঠশালায় পড়ার সময় স্কুলের দেয়ালে টানানো ময়নার একটা ছবির দিকে তাকিয়ে থেকে প্রায় সম্মোহিত হয়ে পড়তাম। কখনো মনে হতো পাখিটা বেঁচে উঠছে, নড়ছে, এখনই ঘর জুড়ে উড়ে বেড়াবে। আমার চোখের সামনে ভর ঘোরা ছাত্রের দল কোথায় মিলিয়ে যেত। শুনতে পেতাম এক আশ্চর্য সুরেলা কাকুলি ভেসে আসছে কোন গভীর গহন থেকে। পাহাড়ে এসে এই তদগত ভাবটা কাটেনি, বরং বেড়েই গিয়েছিল। বনের যে মোহন মায়া আমাকে কাছে টানতো, সেটা পাখি ছাড়া আর কিছু নয়। ডালে ডালে লাফাচ্ছে ময়নার ঝাঁক, কালো শরীর, সোনালি কান ও ঠোঁট, কিন্নর কণ্ঠ। নিঝুম দুপুরে হঠাৎ উলুর আওয়াজে
ওপরে তাকিয়ে দেখি গাছের আড়ালে একটা বসন্ত বৈরী, ঘন সবুজ পিঠ, মাথায় লাল টুকটুকে টোপর, আর বেনে বউ আমাদের হলদে পাখি। সে তো রূপকথার হীরামন। ছেলেবেলায় শোনা কাঁঠাল গাছে দেখেছি দুটি হলদে পাখির ছানা, সে তো আজও উন্মনা করে। চোখ বুঝলেই দেখি উঠছে। উঁচু উঁচু গাছের পাতার গহনে আমার শিশু হৃদয় নিগড়ে, জানি কখনই ছুঁতে পারবো না বাস্তবে, ধরা দেবে শুধু স্বপ্নে। বাগানের টিলায় ছিল বুনো জামের গাছ, তাতে ফুল ফুটলে ঝাঁকঝাঁক পাখি পড়তো। গাছটাকে দেখাতো রথের মেলায় হকারের হাতে শোলার লাঠিতে গাঁথা রংচঙে কাগজে পাখির ঝলমলে ঝাড়ের মতন। সে যে কত রঙের, হলুদ, নীল, খয়েরি, কালো, সবুজ, লাল রামধনুর কোনোটাই বাদ পড়তো না। টুকটুকে সিঁদুরে লাল আলতা পরি একবারই দেখেছিলাম পাহাড়ে, তারপর কত দিন তাকে খুঁজেছি, বলতে পারে সেই ঘোরে আজও কাটেনি। পেলে দু চোখ ভরে দেখি। পাহাড়ে আমাদের ক্ষেত জমির কিনারে একটা প্রকাণ্ড মরা গাছ ছিল, ডালপালা খসে গেছে অনেক দিন, ছাল বাকলো, বাকি শুধু ধর। সে অনেক উঁচু, লোকেদের নাগালের বাইরে। তারই এক খোড়রে বাসা বাঁধত ময়না। ময়নার ছা পেরে দেওয়ার জন্য শোভাবুড়োর কাছে বায়না ধরতাম। বুড়ো মানুষ, অতটা উঁচুতে ওঠার মই বানানো তার সাধ্য ছিল না, তবু আশ্বাস দিত। কিন্তু ফি বছরই কারা আগে ভাগে বাচ্চাগুলো পেরে নিত। একবার বড়দা গাছটা কেটে ফেলতে চাইলে শোভাবুড়ো অমত জানায়। গাছটায় নানা জাতের পাখপাখালির ঘর সংসার, তারা ফসলের পোকামাকড়, ইঁদুর, এমনকি সাপও খায়, তাতে মানুষের উপকার হয়। বুড়োর এই যুক্তি তিনি অগ্রাহ্য করেননি। পৌষের এক সকালেই শোভাবুড়ো বলল, বাঘ ধরা পড়েছে, চ এক নজর দেখে আসি। আমরা তো অবাক, জ্যান্ত বাঘ দেখা। চললাম তার সঙ্গে অনেকটা দূর। যত এগোই ততই লোক বাড়ে। শেষে জনস্রোতে এসে মিলল এক মেলায়, হাজার হাজার মানুষ। এগিয়ে গিয়ে দেখি বেশ বড় একটা জায়গা, মাথা সমান শক্ত দড়ির জাল দিয়ে ঘেরা, গায়ে গা লাগিয়ে শিকারীরা দাঁড়িয়ে, হাতের বর্ষা জালের ফাঁকে মাটিতে গাঁথা। মাঠের মাঝখানে একটা ছোট ঘর, ঘাটা তোলা। ওই ফাঁদে ছাগল বেঁধে রেখে বাঘ বাবাজিকে লোভ দেখিয়ে ধরা হয়েছে। এখন তিনি মাঠে একটা ঝোপের আড়ালে বসে আছেন, বিরক্ত ক্রুদ্ধ মুখ। তেমন বিশাল কিছু নয়, গরু মোষ মেরে ফেলে বিশ্বাস হয় না। হঠাৎ সে ভয়ঙ্কর এক ডাক ছেড়ে গা ফুলিয়ে জালের উপর লাফিয়ে পড়ল, আর সঙ্গে সঙ্গে অনেকগুলো বর্ষার ধারালো ফলা তার পিঠে বিঁধল। কিছুক্ষণ লড়াইয়ের পর বাঘ পিছু হটে ঝোপের আড়ালে পালালো। বড় ক্লান্ত, মুখ দিয়ে ফেনা ঝরছে। দৃশ্যটা আমার ভালো লাগলো না, বাঘের জন্য মায়া হলো। শোভাবুড়ার শার্ট টেনে ধরে বাড়ি ফেরার বাহানা ধরলাম। রোগা আর কবচে নড়তে চায় না। শেষে বুড়ো তাদের শাসিয়ে পথে নামালো। অনেক দূর আসার পর জিজ্ঞেস করলাম, ওরা বাঘটাকে মেরে ফেলবে? বুড়ো একটু চুপ করে থেকে জবাব দিল, না মারবে না, দিন কয়েক খেলিয়ে ছেড়ে দেবে, বেড়ার কোনো দিন ওদিকে আসবে না। পরে জেনেছি সে সত্য কথা বলেনি। স্কুলে পড়ার সময় বাঘ শিকার দেখার জন্য আমরা ফি বছর ছুটি পেতাম। শিক্ষক সহ ছাত্ররা সবাই সেখানে যেত। দিন কয়েক পর বাঘটাকে গুলি করে মেরে মাচায় তুলে গা গঞ্জ ঘুরিয়ে যারা দেখেনি তাদের দেখিয়ে শেষে ছাল ছাড়ানো হতো। ছালের সত্ত্ব নিয়ে অনেক সময় স্থানীয় জমিদারদের মধ্যে দাঙ্গা হাঙ্গামাও বাধত। বাঘ পোষ মানে? বুড়োকে জিজ্ঞেস করি। কবচে আগু বেড়ে জবাব দেয়, না, বহুত হারামি, মালিকেও খপ করে গিলে ফেলে। চৈত্রের এক বিকেলে আমি আর শোভা বুড়ো উঠোনে বসে গল্প করছিলাম। গপচে আর রোগা নেই, গেছে চা বাগানে বেড়াতে। চারদিক শুকনো ঠনঠনে, টিলার ঘাস মরে খড় হয়ে আছে। বহু গাছ পাতা ঝরিয়ে শরীর হালকা করেছে। বন ফাঁকা ফাঁকা, আকাশ মেঘহীন তামাটে। উঠোনে শুকনো পাতা জমছে, মাঝে মাঝে উড়ে আসছে তুলো কিংবা আঁশের ঝুঁটি বাঁধা নানা বীজ।
প্যারাশুটের মতো ওঠে নামে, কখনো গায়ে এসে পড়ে। বুড়ো চিনতে পারে কোনটা শিমুলের, রাকনদের, ছাতিমের কিংবা কোনটা পারুলের। একটা দমকা হাওয়ায় গোটা বন যেন হঠাৎ তালি বাজিয়ে নেচে উঠল। একটা শনশন আওয়াজ ঢেউয়ের মতো ছড়িয়ে পড়ল পাহাড়ের কন্দরে কন্দরে। আমরা চুপ করে শুনি। কিছুতেই এই বন মর্মর থামে না। নানা লয়ে নানা তালে নতুন নতুন বোল তোলে, কখনো মিহি কখনো উদ্দাত্ত, এক আশ্চর্য ঐক্যতান সঙ্গীত। বুড়ো বলে, বন ভগবানের কাছে ভিক মাংছে, বারিশ চাইছে। ততক্ষণ উঠোন ঝরা পাতায় ভরে গেছে। বুড়ো উঠে ঝাড় দেয়, এক কোণে পাতার পাহাড় জমে। শোভা বুড়ো বনের ভেতর আমাদের অনেক সুন্দর সুন্দর জায়গা দেখাতো। তার সঙ্গে তখন চলতে হতো খালি পায়ে, সম্পূর্ণ নিরস্ত নিঃশব্দে। কোনো বড় গাছ দেখলে সে দাঁড়াতো, তারপর আমাদের সেগুলো জড়িয়ে ধরে চোখ বুজে থাকতে বলতো। কোনো পোকা হাত বা গাল বেয়ে উঠলে সেটা তাড়াতে দিত না। তার কথা মতো আমরা নিজেদের গাছের অংশ ভাবতে থাকতাম, বাকুলে গাল ঘষতাম। অদ্ভুত একটা গন্ধ মগজে ঢুকে আমাদের আবিষ্ট করত। গাছের দোলন টের পেতাম, এমনকি ওর শরীরের ভেতরে শোষো আওয়াজও। বনে কোথায় ঝরা পাতার স্তূপ দেখলে বুড়ো আমাদের মাটিতে শুইয়ে পাতা দিয়ে গা ঢেকে দিত। আমরা উপরের দিকে চেয়ে থাকতাম। গাছের মাথার ফাঁকে ফাঁকে আকাশের নীল ভাসন্ত সাদা মেঘ উকি দিত। উঁচুতে, অনেক উঁচুতে উড়ন্ত চিল বা শকুন দেখলে আমাদের পাখি হওয়ার স্বাদ হতো। অনেক উঁচুতে গাছের ডালে ডালে পাতা সবুজে সবুজে উড়ে বেড়ানো। তারপর এক সময় বনের বাঁধন ছেড়ে বিস্তীর্ণ নীলাকাশে অবাধ বিচরণ। কিছুক্ষণ পর বুড়ো আমাদের মুখটাও পাতা দিয়ে ঢেকে দিত। আমরা চোখ বুঝতাম, সে আমাদের মাটিতে মিশে যেতে বলতো। আমরা তাই ভাবতাম এবং কোনো কোনো দিন ঘুমিয়েও পড়তাম। একদিন আমি কপছে ও রোগা বনে ঘুরতে বেরিয়েছি। হঠাৎ কানে এলো অপূর্ব সুরেলা কাকলি। কোনো নিঃসঙ্গ পাখি আপন মনে উজাড় করে চলেছে কণ্ঠলহরী। রোগা বলে, শ্যামা। অপছে আপত্তি জানায়, ভীমরাজ। আমরা কিছুক্ষণ দাঁড়িয়ে এগিয়ে পাখিটি দেখার চেষ্টা করি, কিন্তু যা দেখি সেটা কল্পনাতীত। পাখি নয়, আমাদের শোভা বুড়ো দাঁড়িয়ে আছে গাছের মতো এক ঠাই নিথর, মাথায় শুকনো ডালপালা শীষ দিচ্ছে অবিরাম। ঈশ্বর জানে কেন আমরা যে তাকে দেখেছি তাতে বুড়ো সম্পূর্ণ বেখেয়াল, হয়তো হুঁশই নেই। এভাবে কিছুক্ষণ কাটে। তারপর দেখি একটা খয়েরি হলুদ পাখি ওর আশেপাশে উঠছে। বুড়ো আরও জোরে শীষ দিতে থাকে। শেষে পাখিটা প্রথমে ওর মাথায়, শেষে হাতে বসে। আমরা তো অবাক, শোভা বুড়োকে শেষে সাধুসন্ত বনে গেল। বুড়ো শীষ দিয়া থামায়। পাখিটা অবাক হয়ে তাকে দেখে, তারপর উড়ে গিয়ে একটু দূরে বসে, ইতিউতি তাকায়। বুড়ো আবার শীষ দেয়, পাখিটা আবার তার মাথায় বসে। এই খেলা চলে অনেকক্ষণ। শেষ পর্যন্ত বুড়ো থামে, পাখিটা উড়ে যায়। সে উঠে পড়ে, আমাদের দেখে অবাক হয় এবং হাসে। তোমরা ভি পারবে, বুড়ো আমাদের আশ্বস্ত করে, লেকিন বহুত মেহনত আর মহব্বত লাগে। আমরা একসঙ্গে ঘরে ফিরি। একবার আমাদের একটা দুধেল গায়ে বনে চড়তে গিয়ে সাপের কামড়ে মারা গেলে বড়দা রেগে শঙ্খচূড়ের জঙ্গলে আগুন লাগিয়ে দেন। শোভা বুড়োকে সাহায্যের জন্য ডেকেছিলেন, যাননি। কাজটা তার অপছন্দ। তখন চৈত্র মাছ, ঠাঠা শুকনো বন, তাতে অঢেল ঝরা পাতা আর ঘাস। মুহূর্তে দাও দাও আগুন জ্বলে ওঠে, ঠাস ঠাস শব্দে বাঁশ ফাটে। 2-3 ঘন্টার মধ্যেই গোটা এলাকা সাপ। খাড়া কিছু বড় বড় গাছ আর ছাইভস্ম ছাড়া ওখানে কিছুই অবশিষ্ট ছিল না। ভয়ঙ্কর সাপের আস্তানা পুড়ে যাওয়ায় প্রথমে আমরা খুশি, ওতে আমাদের দোষ দেখিনি। কিন্তু শোভা বুড়োর দুঃখী ভাব দেখে দমে যাই। তবে কি কাজটা ভালো হয়নি? হতে পারে সাপেরা ডিম পেড়েছিল, কিংবা কচি কচি বাচ্চা আগলাচ্ছিল। ওখানে পাখির বাসা, অন্য জীবজন্তুর ছানাপোনা থাকার কথা। সবাই তবে পুড়ে মরেছে। আমাদেরও তখন মন খারাপ। শোভা বুড়ো হপ্তাখানে কোনো কথা বলেনি।
শেষে যা বলেছিল তখন ততটা না বুঝলেও এখন বুঝি। তার কথা, বন জঙ্গল জন্তু জানোয়ারের রাজ্য, ওতে মানুষের কোনো এখতিয়ার নেই। এখানে জঙ্গলের নিয়ম মেনে চলাই উচিত। সাপ তো ঘরে এসে গরুটাকে কামড়ায়নি, জঙ্গলে কেটেছে, ওটা তার দখলি এলাকা। দোষ আমাদের, সাপের নয়। মানুষ জঙ্গলের দেবতাকে মান্য করে না, তার রাজ্য তারা দখল করে নিচ্ছে, ফল ভালো হবে না। বছর শেষ হয়ে এলো, পাহাড় থেকে বাড়ি এলাম, তারপর নিত্যদিন স্কুল। কবচে ও রোগা চলে গেল চা বাগানে নতুন চাকরিতে, শোভাবুড়ো রইল বাগানে। আজও মনে পড়ে সেই দিনের কথা। স্কুল বন্ধ কিংবা স্কুলে যায়নি। শোভা বুড়ো এসে বসলো বারান্দায়, বাহানা ধরলো সে দেশে যাবে। দেশে? কোথায় দেশ? সবাই তো অবাক। কি একটা নাম বলে, কেউ কোনোদিন শোনেনি। মা তাকে বোঝান, বড়দা বোঝান, সে শোনে না, শুনতে চায় না। দেশে এতদিনে কেউ বেঁচে নেই, আত্মীয় কেউ থাকলেও তারা তাকে চিনবে না। এসব কোনো যুক্তি তার কানে যায় না। একটাই কথা, টিকিট কিনে দাও। বড়দা গেলেন স্টেশনে। স্টেশন মাস্টার বন্ধু লোক, ধাউস এক পুঁথি খুঁজে বের করলেন ওই নামের এক রেল স্টেশন মধ্যপ্রদেশের কোনো প্রত্যন্ত এলাকায়। শুনে বুড়ো দারুণ খুশি। দিন কয়েক পর এক বিকেলে সবার কাছ থেকে বিদায় নিয়ে সে ট্রেনে চাপল। মা চোখ মুছলেন, কিন্তু শোভা বুড়োর মুখে উজ্জ্বল আনন্দ। সে জানলা গলিয়ে মাথা বাড়িয়ে আমাদের দিকে তাকিয়ে রইল। আমরাও দাঁড়িয়ে। ট্রেন বাঘ ঘোরার আগে শোভা বুড়ো পকেট থেকে একটা পোস্টকার্ড বের করে নাড়তে লাগলো। বড়দা আমাদের নাম ঠিকানা লেখা কার্ডটা তাকে দিয়েছেন, যাতে পৌঁছানোর সংবাদ পাঠায়। ট্রেন চলে গেলেও আমরা অনেকক্ষণ স্টেশনে দাঁড়িয়ে থাকলাম, কারো মুখে কথা নেই। কোথা থেকে সে এসেছিল আমরা কেউ জানি না, কোথায় সে চলেছে তাও কোনোদিন জানা যাবে না। মানুষের জীবন তার ভাগ্যচির রহস্য ঘেরা, দুর্গেও। আশায় আশায় বহুদিন কাটল, না, শোভাপুরের পৌঁছানোর সংবাদ এলো না। তারপর প্রায় বছর 50 কেটে গেছে। পাহাড়ের ওই এলাকাটা এখন আবাদ, চারদিকে লোক বসতি। সাপ খোপ জন্তু জানোয়ার পাখ পাখালি সবই লাপাত্তা। আমি গ্রামের স্কুল ছেড়ে শহরে পড়তে গেছি, তারপর চাকরি নিয়ে রাজধানী। সেখান থেকে আজ 20 বছর বিদেশে। বয়স হয়েছে, তবু চরম মন খারাপের মুহূর্তে হঠাৎ দমকা হাওয়ায় শুকনো একটা পাতা ঘরে এসে পড়লে, কিংবা কর্মস্থল থেকে ক্লান্ত পা টেনে টেনে বাড়ি ফেরার পথে কোনো কুকুরছানা ছুটে এসে লাফিয়ে কোলে উঠতে চাইলে অল্পক্ষণের জন্য হলেও খুশির জোয়ারে ভেসে যাই। তখনই ছেলেবেলার গহন বনের ধারে টিলা বাড়িতে কাটানো দিনগুলোর কথা মনে পড়ে। সামনে এসে দাঁড়ায় প্রকৃতির সন্তান শোভা বুড়ো। মাথায় মস্ত টা, গায়ে ফতুয়া, পরনে হাফ প্যান্ট, যার কাছ থেকে প্রকৃতিকে ভালোবাসতে শিখেছিলাম, প্রকৃতিকে জানতে শিখেছিলাম। কেননা ভালো না বাসলে তো কাউকে জানা যায় না।